বিপদের মধ্যে মহাবিপদ। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড়, যা পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে পারে। আগাম সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো কবে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড়, এবং এই ঘূর্ণিঝড় কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে, এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে, এছাড়াও এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে পড়বে, কোন কোন জেলাগুলিতে রয়েছে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে। সঙ্গে থাকুন। বঙ্গোপসাগর এবং আরব সাগরের ওপর দুটি ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে। দেশের আবহাওয়ায় এবার দ্বিগুণ দুর্যোগের অশনি সংকেত। কি হতে চলেছে আগামী 2 থেকে 3 দিনে, বড় সতর্কতা জারি করল আইএমডি। ইতিমধ্যেই লাক্ষাদ্বীপ এবং তার সংলগ্ন দক্ষিণ পূর্ব আরব সাগরের ওপরে একটি নিম্নচাপ এলাকা গঠনের বিষয়ে সতর্কতা জারি করেছে ভারতীয় মৌসুম ভবন আইএমডি। পূর্বাভাসে বলা হয়েছে, নতুন সিস্টেম আগামী 3 থেকে 4 দিনের মধ্যে আরব সাগরের ওপরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে বলে মনে করা হচ্ছে। সম্ভবত 13 বা 14 অক্টোবরের মধ্যে সংগঠিত হবে নিম্নচাপ ক্ষেত্রীয়। একই সঙ্গে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তার সংলগ্ন শ্রীলঙ্কায় আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। রিপোর্টে বলা হয়েছে, সিস্টেমটি আগামী 13 অক্টোবরের মধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর একটি নিম্নচাপ এলাকা তৈরি হবে। সিস্টেমটি ভারতের পূর্ব উপকূল বরাবর অগ্রসর হয়ে সম্ভাব্য এটি নিম্নচাপে পরিণত হতে পারে এবং 16 অক্টোবরের দিকে অন্ধ্রপ্রদেশে ল্যান্ডফল হতে পারে। মৌসুম ভবন বলছে, আসন্ন নিম্নচাপটি উপদ্বীপ অতিক্রম করতে পারে এবং 18 অক্টোবরের মধ্যে দক্ষিণ কোঙ্কণ ও গোয়া উপকূলে একটি নিম্নচাপ এলাকা হিসেবে অভিহিত হতে পারে। এই দুই আবহাওয়ার সিস্টেমের প্রভাবে ভারতের একাধিক এলাকায় আবহাওয়ার বড় পরিবর্তন আনতে পারে বলেই মত আবহাওয়াবিদদের। আরব সাগরের ওপর ঘনীভূত সিস্টেমটির জেরে কেরল, লাক্ষাদ্বীপ এবং উপকূলীয় কর্ণাটকের কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে কোঙ্কণ এবং গোয়াতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, এই আবহাওয়ার সিস্টেমগুলি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে ইতিমধ্যেই উপকূলীয় রাজ্য এবং অঞ্চলগুলিকে সতর্ক থাকতে এবং প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করার জন্য সতর্ক করেছে আইএমডি। সারা দেশে বর্ষা বিদায়ের সঙ্গে সঙ্গে ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা দিয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে আরব সাগর ও বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, যা প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। দিল্লি, রাজস্থান এবং পাঞ্জাব সহ অনেক রাজ্য থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বিদায় নিয়েছে। এদিকে মৌসুমীর তৎপরতার কারণে ভারতের সাগর উপকূলে ঘূর্ণিঝড় সৃষ্টির পরিস্থিতিও অনুকূল হতে শুরু করেছে। আইএমডি সূত্রে খবর, আরব সাগরে সাধারণত এই মরশুমে অগ্রসর হয় এবং এরপর বঙ্গোপসাগরেও এই ধরনের গতিবিধি দেখা যায়। 2023 সালের অক্টোবর মাসে উপকূলের উভয় পাশে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল। এছাড়াও 2023 সালের অক্টোবর মাসে বঙ্গোপসাগর এবং আরব সাগরে অনেকগুলি তীব্র ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল। এই ঘূর্ণিঝড়গুলির মধ্যে একটি খুব বিপজ্জনক ঘূর্ণিঝড় তেজ 2023 সালের 20 থেকে 25 অক্টোবরের মধ্যে আরব সাগরে তৈরি হয়েছিল। এরপরে 21 থেকে 25 অক্টোবর 2023-এর মধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় হামুনও তৈরি হয়েছিল। তবে এই দুটি ঘূর্ণিঝড় ভারতে খুব একটা ধ্বংসলীলা চালায়নি, কারণ ঘূর্ণিঝড় তেজ ইয়ামানের দিকে অগ্রসর হয়েছিল এবং ঘূর্ণিঝড় হামুন বাংলাদেশের কক্সবাজারে ধ্বংসলীলা চালিয়েছিল। আরব সাগরে বর্ষা পরবর্তী ঘূর্ণিঝড়ের সম্ভাবনার প্রাথমিক ইঙ্গিত পাওয়া গেছে। দক্ষিণ পূর্ব আরব সাগর এবং লাক্ষাদ্বীপ এলাকায় ঘূর্ণিঝড় সঞ্চালনের একটি এলাকা তৈরি হয়েছে। এটি আসন্ন ঘূর্ণিঝড়ের আগাম লক্ষণ দিচ্ছে। বর্ষা মরশুমের পর এটিই হতে চলেছে 2024 সালের প্রথম ঘূর্ণিঝড়। 10 অক্টোবর থেকে 11 অক্টোবরের দিকে একটি নিম্নচাপ তৈরি হতে শুরু করবে।
এটি 12ই অক্টোবর পর্যন্ত অর্থাৎ প্রায় 4 দিন ধরে সমুদ্রের এই অংশের উপর ঘুরতে থাকবে। এরপর সঞ্চালন আরও তীব্র হয়ে গভীর সমুদ্রের দিকে অগ্রসর হতে পারে বলে আশা করা হচ্ছে। তবে আইএমডির পূর্বাভাস স্পষ্ট করে দিয়েছে যে সম্ভাব্য ঘূর্ণিঝড় সম্পর্কে সঠিক তথ্য দেওয়া এখনই সম্ভব নয়। তবে পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে না বলেই পূর্বাভাস। বর্ষার পর আরব সাগরের ঘূর্ণিঝড় ওমান, ইয়েমেন ও সোমালি উপকূলের দিকে অগ্রসর হয়। তবে তাদের দিকে পরিবর্তন করে গুজরাটের দিকে যাওয়ার অনেক সম্ভাবনা রয়েছে।